হ্যালো অ্যান্ড ওয়েলকাম ফ্রেন্ডস টু অ্যানাদার এপিসোড ইন এক্সপ্লোর উইথ নীলাঞ্জন। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম NH34 এর রানাঘাট থেকে ফুলিয়া পর্যন্ত লেটেস্ট প্রোগ্রেস, আর এই ভিডিওতে আমি দেখাবো ফুলিয়া থেকে কৃষ্ণনগর পর্যন্ত রাস্তার আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। এখানে দেখা যাচ্ছে কত সুন্দর রাস্তা ফুলিয়ার পরে। ফুলিয়া পার করে আমরা শান্তিপুর বাইপাস ধরে গোবিন্দপুরের কাছে এসে পৌঁছালাম। এখানে শান্তিপুর কৃষ্ণনগরের যে রেল লাইন রয়েছে তার উপরে ফ্লাইওভার হওয়ার কথা, আর এই জায়গার রাস্তা পুরনোই রয়েছে। এই জায়গার রাস্তাটা বেশ খারাপ, বড় বড় গর্ত রয়েছে, বড় বড় বাম্পার। এই যে রেল লাইন, এটা শান্তিপুর থেকে কৃষ্ণনগরের রেল লাইন। ট্রেন খুবই কম চলে এই লাইনে, জানি না আদৌ এখন চলে কিনা, বাট রেল লাইন রয়েছে। মেন হাইওয়েটা এতটা না ঘুরে সোজা ফ্লাইওভার হয়ে রেল লাইন ক্রস করে নিয়ে এপাশে চলে এসছে। আমরা এই পুরনো রাস্তা ধরে খানিকটা ঘুরে নিয়ে আবার সেই রাস্তায় উঠবো। এখান থেকে আবার সেই 4 লেনের রাস্তায় উঠছে। ওই রাস্তাটা ফ্লাইওভার যে হবে রেল লাইনের ওপর দিয়ে, সেটা কমপ্লিট হয়নি, সেই কারণে এখনও চালু হয়নি। তো সামনে পেছনে রাস্তা হয়ে গেছে, শুধু মেন জায়গাটুকু বাকি রয়েছে। আর এখন এখান থেকে কৃষ্ণনগর পর্যন্ত রাস্তা হোপফুলি পুরোটাই ভালো থাকবে, এর মধ্যে কোনো ডিস্ট্রাকশন থাকবে না। তো দেখা যাক কীরকম থাকে। মেঘযুক্ত বর্ষার আকাশ, কোথাও সাদা মেঘ, কোথাও কালো মেঘের, আবার কোথাও রৌদ্রের ছড়াছড়ি। তো এত সুন্দর একটা ওয়েদারে আমরা গাড়ি ছুটিয়ে চলছিলাম, রাস্তাও খুব সুন্দর, খুবই ভালো লাগছিল। এই রাস্তায় মোটের উপরে পুরোটাই 4 লেন, কোথাও কোথাও একটু আধটু কাজ বাকি রয়েছে। তাছাড়া এই রেলগেট পার করার পরে কৃষ্ণনগরের ঢোকার মুখ পর্যন্ত পুরোটাই 4 লেন এবং রাস্তাও খুব ভালো। বেশ খানিকটা রাস্তা সোজা চলেছি, মাঝে কোনো ডিসরাপশন নেই। এই জায়গাটায় এসে দেখছি যে দুদিকে গাড়ি একই দিক দিয়ে যাচ্ছে, যদিও দুদিকেই 4 লেন রয়েছে, তবুও গাড়ি দুদিকে একসাথে একই দিকে যাচ্ছে। আর ডান দিকে এটা মাদারসাট, মানে আমরা কৃষ্ণনগর চলে এসেছি। অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেলাম, মানে দেখতে দেখতেই পৌঁছে গেলাম এই রাস্তা দিয়ে। তাহলে ভাবুন, একটা রাস্তা যদি ভালো হয়, আমাদের দূরত্ব কত কমে যায় একটা জায়গা থেকে আরেকটা জায়গার মধ্যে। আর সামনে যে কৃষ্ণনগরের ফ্লাইওভারটা রয়েছে, যে পান্থতীর্থ বলে জায়গাটা, যেখানে খুব জ্যাম হয়, তো সেই জায়গাতেও এখন ফ্লাইওভার হয়ে গেছে, নিচ দিয়ে যাওয়ার কোনো ব্যাপারই নেই। পুরো রাস্তা নিরবিচ্ছিন্নভাবে পুরো গাড়ি এই রাস্তা দিয়ে যাবে। রানাঘাট কৃষ্ণনগরের যে বাইপাস, যেটা আইসতলা থেকে শুরু হয়, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই বাইপাসটা এই জায়গাতে এসে আবার কৃষ্ণনগরের কাছে NH34 বা NH12 এসে মেশে। তো সেই জন্য এখানে আবার আরেকটা ফ্লাইওভার হচ্ছে, যাতে কোনো যানজট না হয়। আমরা এখন সেটাকেই সাইডে রেখে এগিয়ে যাচ্ছি।
সামনে দেখা যাচ্ছে যে ফ্লাইওভারটা, এটাই হলো পান্থতীর্থর ফ্লাইওভার। আর এই ফ্লাইওভারটা ওপেন হয়ে গেছে। একটা সাইড ওপেন হয়ে গেছে, আরেকটা সাইড, এই সাইডটা হয়তো এখনো ওপেন হয়নি। এই জায়গায় নিচে কৃষ্ণনগর নবদ্বীপ কর্ড লাইন রয়েছে, নবদ্বীপ যাওয়ার রাস্তা রয়েছে, এছাড়া পান্থতীর্থ বলে যে জায়গাটা, মিষ্টির দোকান, রেস্টুরেন্ট অনেক কিছু রয়েছে, যার জন্য অনেক জ্যাম হয়। আমরা চলেছি কৃষ্ণনগরের মধ্যে দিয়ে। পান্থতীর্থর ওপরে যে ফ্লাইওভার, এই জায়গাটা, সেই জায়গাটার ওপর দিয়ে যাচ্ছি। এই ডান দিকে এটা হলো সেন্ট্রাম মল, বিগ বাজার এখানে রয়েছে, প্যান্টালুন্স, আমরা সব কিছু রয়েছে এখানে। পুরো জায়গাটা কভার করে নিয়ে এখানটায় সামনে নামবে। আর একটু সামনে গিয়ে নিয়ে কৃষ্ণনগর লালগোলার যে লাইন রয়েছে, সেই লাইনের নিচ দিয়ে আমরা ক্রস করব। এই ফ্লাইওভারের ওপর দিয়ে নিরবিচ্ছিন্নভাবে এগিয়ে চললাম। বোঝাই যাচ্ছিল না যে কিভাবে কৃষ্ণনগর শহরটাকে সাইডে রেখে আমরা স্মুথলি এগিয়ে চলেছি। ও, এই রাস্তাটাও চালু হয়ে গেছে, এদিক দিয়ে আমি আগে কখনো আসিনি। এই আন্ডারপাসটাও নতুন চালু হয়ে গেছে। আগে একটা সরু আন্ডারপাস ছিল একটা সিঙ্গেল লেনের জন্য, বাট এখন 4 লেনের জন্য চালু হয়ে গেছে। তো এখানে ট্রাফিক জ্যামের আর কোনো ব্যাপারই নেই। কৃষ্ণনগরটাকে পুরো সাইডে রেখে নিয়ে এই রাস্তা NH12 এগিয়ে চলেছে। কৃষ্ণনগর লালগোলা রেল লাইন ক্রস করে উল্টো দিকে আসার পরে দেখলাম যে জলঙ্গি নদীর ওপরে ব্রিজ, সেই ব্রিজের জন্য যে কানেক্টিং রোড হবে সেই রোডের কাজ চলছে। সামনে রাস্তায় দেখা গেল যে গার্ডওয়ালের কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে আর ব্রিজের কাজও চলছে। তো চলুন দেখে নেই সেগুলো। ব্রিজও এখানে আরেকটা ব্রিজ হবে। হ্যাঁ, এখানটায় খুব ধুলো, যথারীতি এখানে কাজ চলছে, তো সেই কারণে ধুলো খুব। এই যে ডান দিকটায় দেখা যাচ্ছে মাটির কাজ চলছে, সয়েলিং এর কাজ চলছে। আর এটা হলো সেই পুরনো রাস্তা, যে পুরনো ব্রিজ ছিল বা ব্রিজ আছে, সেই রাস্তাটাই এটা। এটা হলো ট্রেন লাইনের ব্রিজ, ওই যে ওইটা। হ্যাঁ, আচ্ছা, আমরা জাস্ট জলঙ্গি নদী পার হলাম। হয়তো কোনো কারণে ভিডিওটা অফ হয়ে গেছিল। তো জলঙ্গি নদীর উপরে নতুন ব্রিজের কাজ চলছে। আর কৃষ্ণনগর, রানাঘাট থেকে কৃষ্ণনগর আসতে খুবই টাইম কম লাগলো। আর ভবিষ্যতে হয়তো 30 মিনিটের মধ্যে রানাঘাট থেকে কৃষ্ণনগর পৌঁছে যাওয়া যাবে। এই হলো লেটেস্ট রোড কনস্ট্রাকশনের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে সেফ অ্যান্ড গুড বাই। বাই বাই।